ওটির ফুল মিনিং কি? আপনি ওটিতে আছেন, ওটির ফুল মিনিং কি? ওটির ফুল মিনিং হচ্ছে আমরা এটাই জানি যে সিজার হয়, বাচ্চা হয়। আচ্ছা, আইসিইউ এর ফুল মিনিংটা কি? আইসিইউ ফুল মিনিংটা হচ্ছে আইসিইউ হচ্ছে আপনার একটা রোগীর যে পেটের মধ্যে তাকে আইসিইউ হচ্ছে যে অক্সিজেন। So hey guys, this is Rikta. Welcome back to my channel. তো রিসেন্টলি বাংলাদেশের ডাক্তার ভুয়ো ডাক্তার মুনিয়ার ইন্টারভিউ খুব ভাইরাল হয়েছে। তো চলো ইন্টারভিউতে মুনিয়া কি বলেছে একটু সেটা দেখে আসি। ওকে, সো আর বেশি না বকে ভাট, চলো করে দি স্টার্ট। आइए देखते हैं बैठन मजा आएगा। কি হয়েছিল রোগীটার? তার হচ্ছে ব্রেন স্টোমার হয়েছে। ব্রেন স্টোমার করছে। ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा। ব্রেন টিউমার না, ব্রেন স্ট্রোক। যে ঠিকঠাক করে কথাই বলতে পারে না সে নাকি ডাক্তার। এই যে কেমন ডাক্তার তা আমরা বুঝে গেছি। হ্যাঁ, ব্যাপারটা হয়ে গেছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো, যাদের নিজেদেরই যোগ্যতা নেই, সামান্য ওএমআর সিট ফিল আপ করতে জানে না, তারাই নাকি এতদিন স্কুলের স্টুডেন্টদের শিক্ষা দিত। এবার কি যে শেখাতো ভগবানই জানে। ঠিক তেমনই এই ডাক্তারের স্পেলিংটাও ঠিকঠাক বলতে পারবে না, তাও নিজেকে ডাক্তার বলে দাবি করবে। কি বলবো? যাই হোক, বেশি সিরিয়াস টপিকে ঢুকে লাভ নেই। হ্যাঁ, আইসিইউ এর ফুল মিনিংটা কি? আইসিইউ ফুল মিনিংটা হচ্ছে আইসিইউ হচ্ছে আপনার একটা রোগীর যে পেটের মধ্যে তাকে আইসিইউ হচ্ছে যে অক্সিজেন। ওরা তোকে আইসিইউ এর ফুল ফর্ম জিজ্ঞাসা করেছে, তুই এইসব কি বকছিস? জানি না। অক্সিজেনের জন্য কিন্তু ওই পেশেন্টটা কিন্তু বাইচা থাকে অক্সিজেনের মাধ্যমে। যেমন হচ্ছে সে সুইসাইড করলো, দেন হচ্ছে তার জন্য তার লাইফ আইসিইউ, তারপর হচ্ছে লাইফ সাপোর্ট, তো এগুলো তার জন্য বেড প্রয়োজন। এক্সাম হলে যেই কোশ্চেনটা কমন আসে না, সেই কোশ্চেনের অ্যানসারটা ঠিক এইভাবেই বানাই। আচ্ছা, কিন্তু আইসিইউ একটা ফুল মিনিং আছে। আপনি যেটা একজন ডক্টর, হ্যাঁ, সো আপনি তো এটা ফুল মিনিং বলতে পারবেন। আমি একটু বলি, আমার ডিপার্টমেন্ট হচ্ছে গাইনি ডিপার্টমেন্টে। তো আইসিইউ যে ভিডিওটার কথা বলেছে সেটা হচ্ছে আমার কলিগ। কি কোশ্চেন করেছে, কি বকে যাচ্ছে? বাংলাদেশের মানুষরা এদের ধরে খেলায় না কেন? জানি না। ওটির ফুল মিনিং কি? ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাই তো হবে। वाह दीदी সিধি বাত, নো বকবাস। ওটির ফুল মিনিং কি? আপনি ওটিতে আছেন, ওটির ফুল মিনিং কি? ওটির ফুল মিনিং হচ্ছে আমরা এটাই জানি যে সিজার হয়, বাচ্চা হয়, দেন হচ্ছে এরকমটা আর কি। ओ भाई मारो मुझे मारो। ওটির ফুল ফর্ম তো আমরা সাধারণ মানুষরাও জানি, সেখানে এ নিজেকে ডাক্তার বলে দাবি করার পরও সামান্য ওটির ফুল ফর্ম বলতে পারছে না। তো আইসিইউ তো সাধারণত আমরা জানি যে সেখানে খুব সিরিয়াস রোগীরা যায়, একটা মৃত্যুখানা। সেখানে আপনি ডক্টর হয়ে সেখানে টিকটক করছেন, আপনি কি আদৌ ডক্টর? ইয়েস, আমি ডক্টর। কেন হব না? আপনি কি বলছেন এগুলা? আমি যদি ডক্টর না হই তাহলে আমি কেন ঢাকা মেডিকেলে যা বসবো? কেন আমি পেশেন্ট দেখবো? হোয়াই? ঠিক তো, কেন পেশেন্ট দেখবে? হ্যাঁ, ওকে। people come enter your ace by o interested for of the one dear have. একজন ডাক্তার হয়ে ইংলিশ রিডিং পড়তে পারছে না, এর থেকে ভালো ক্লাস 5 এর বাচ্চারা রিডিং পড়তে পারে। সঠিক বলেছেন। h by o কি আমি জানি না কি এটা। এটা হচ্ছে আপনার আইসিইউ অক্সিজেন। মানে যা হোক একটা বকে দিলেই হলো, তাই না? এইচও মানে আমরাও জানি না, তা বলে অক্সিজেন। আনকনশিয়াসনেস ফর ওয়ান ডে মানে তিনি হচ্ছেন, বলেন তিনি হচ্ছে আপনার আইসিইউ ভেট চাচ্ছে। এইটুকু ইংলিশের মানে বলতে পারছেন, একে ধরে साले का खोपड़ी तोड़ साले का। তা বুঝলাম পৃথিবীর সব থেকে ধৈর্যশীল মহিলা হচ্ছে ইনি, যে এর ভাট বকাগুলো চুপচাপ সহ্য করছে। আমি হলে তো মনে হয় ঠেঙিয়ে দিয়ে চলে আসতাম। ওইখানে আমি বসে আর কি ওনাদেরকে ট্রিটমেন্ট নিতাম। ট্রিটমেন্ট নয়, ট্রিটমেন্ট। একজন ডাক্তারের উচ্চারণ যদি এই হয় তাহলে রোগীর উপরে যাওয়া নিশ্চিত। बात तो सही है। তো প্রেসক্রিপশন লিখে দিতাম, যার কোনো প্রবলেম কি লিখে দিতেন, প্রেসক্রিপশনের মধ্যে ওষুধের নাম লিখে দিতেন। ওরে গাধার বাচ্চা, ওটা প্রেসক্রিপশন। ওষুধ ছিল, অয়েন্টমেন্টটা কি? ওইটা হচ্ছে আপনার ট্যাবলেট। আচ্ছা, ট্যাবলেট। ওই ট্যাবলেট তুমি তোমার পিছনে পুরো তোমার চুলকানিগুলো শান্ত করে নাও, তাহলে দেখবে ডাক্তারের ভূতটা মাথা থেকে ঠিক নেমে গেছে। কি বলবো, এর থেকে ভালো কিছু আর আমার মুখে আসছে না। এই বেসিক জিনিসগুলো সবাই জানে, সেটাও বলতে পারছে না। একজন ডক্টরের যদি পড়ালেখার ভাষা এরকম হয় তাহলে রোগীর মৃত্যু নিশ্চিত। কি করে হবে? এই তো গেল ডাক্তারের কথা, এখন এই ডাক্তারের হয়ে সাফাই দিতে গিয়ে এর বন্ধু কি বলেছে চলো সেটাও একটু দেখে আসি। चलो भाई। জানেন এইচএসসি এর ফুল মিনিং কি? সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট। এইচএসসি এর ফুল মিনিং সেকেন্ডারি স্কুল। হ্যাঁ, আপনার হাইসিসি। এ তো দেখছি ওর থেকেও বড় গাধা। থার্ড ইয়ার স্টুডেন্ট। আপনি কি জানেন মানব দেহের কয়টা হাড়? হ্যাঁ, কয়টা? 366। ये क्या बात करता है यार? আচ্ছা, এবার বুঝলাম এদের দেহে হাড়ের সংখ্যা এত বেশি হওয়ার কারণেই এরা এমন অ্যাবনর্মাল টাইপের। আচ্ছা, আমাদের মানুষের রক্তে পয়েন্ট হয়েছে 5.4। রক্তের ওজনটা আবার সারা শরীরে যে রক্তটা থাকে। এই দুটোকে ধরে পাগলা গারদে ছেড়ে আয় কেউ, এদের এই ভাট বকা আমি আর নিতে পারছি না। তাই আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দাও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।